আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা যাচ্ছি সুগন্ধা রেস্টুরেন্টে। তো চলুন যাওয়া যাক। আজকে আমরা চলে আসছি সুগন্ধায়। সো সুগন্ধায় আজকে আমরা ট্রাই করব বাটার নান আর হচ্ছে গ্রিল। আর এটার নাম হচ্ছে মেয়োনিজ। তাদের মেয়োনিজটা আসলে দেখতে মানে বেশি একটা ওরকম না যেরকম ভাবছিলাম, খুবই পাতলা ডাইলের মতো। আচ্ছা যাই হোক, খাওয়ার পরে বোঝা যাবে যে কি অবস্থা। আচ্ছা যাই হোক, হ্যাঁ সালাদ আসছে, সালাদ চলে আসছে। তাদের সালাদটা আসলে মোটামুটি চলে আর কি। হ্যাঁ আচ্ছা, এ হচ্ছে পিস, গ্রিল পিস। গ্রিল পিসটা মোটামুটি ঠিক আছে, চলে। গ্রিল পিসটা মোটামুটি চলে, অতটা ছোট না। সো গ্রিলের পিসের কথা বলতেছিলাম, পিসটা মোটামুটি ঠিক আছে, প্রাইস হিসাবে চলে। গরমও আছে, ঠান্ডা হয়নি। সো আমি যদি রুটি দিয়ে ট্রাই করি, রুটি দিয়ে এট ফার্স্ট যদি আমি সসটা ট্রাই করি, সসটা চলে মোটামুটি ঠিক আছে সস। সো গ্রিল দিয়ে ট্রাই করা যাক। টেস্ট মোটামুটি চলে, অতটা খারাপ না। কি ভাই, টেস্ট চলে? হ্যাঁ মোটামুটি চলে। আমার ফ্রেন্ড সার্কেল এই চাষারা মেন রোডের সাথে যে সুগন্ধা, ওই পাশে বেকারি দেখা যাচ্ছে। সো ঠিক আছে, আমরা খাওয়া শেষে সবাই মন্তব্য নিব যে কার কেমন লাগলো। আমার আসলে গ্রিলটার কথা যদি বলি, গ্রিলটা আমার ততটা ভালো লাগে নাই, বিকজ এখানে পুড়ে গেছে আর এটা টেস্টটা খুব বাজে লাগতেছে খাইতে। এটার গ্রান্ডটা জানি কেমন, সিরিয়াসলি এটা মানে তেলের গন্ধ লাগতেছে, এটা কেমন জানি লাগতেছে, আসলে বুঝতেছি না। এটা ফ্লেভারটা মানে কেমন যেন একটু ডিফারেন্ট টাইপের। অবশ্যই যা খাইতেছি তা বলতেছি। আসলে এটা টেস্ট আমার কাছে ততটা ভালো লাগে নাই। তো এই যে সুগন্ধার প্লেট আমি দেখাই দিচ্ছি, এটা কিন্তু আসলে সুগন্ধার গ্রিল, এটা অন্য কোনো রেস্টুরেন্টের গ্রিল না। ঠিক আছে, এটা টেস্টটা একদমই মানে আদার, মানে কোনো মানে নর্মাল চিকেন গ্রিলের মতো না, এটার গন্ধটা একটু অন্যরকম। সো আমি বলে রাখি, যারাই আসবেন এটা টেস্ট ওনাদের কাছে জিজ্ঞাসা করে খাইবেন। ইয়েস ইয়েস, সুগন্ধা, সুগন্ধাতে আজকে খাইলাম, খুব ভালো লাগলো। দিস ইজ মাই ফ্রেন্ড সুগন্ধার গ্রিল। আজকের গ্রিলের টেস্টটা আসলে কেমন ছিল আমি নিজেও জানি না, কেমন ছিল আসলে আজকে, মানে কেমন ছিল আমি নিজেও জানি না, বাট খাইছি, আমার ফ্রেন্ডরাও খাইছে উড়াধুরা। ঠিক আছে, বিল আসছে 500 টাকা বিল আসছে আজকে আমরা এখানে খেলাম। সো মোটামুটি ভালোই ছিল এখানকার খাবার, বাট গ্রিলটা আমার কাছে নর্মাল গ্রিলের মতো মনে হয় না, বাট ভালোই লাগছে, যাই ছিল ভালোই ছিল। ওকে, আমরা চলে যাবো আজকে। আল্লাহ হাফেজ।